আমরা এখানে একটা পাখি দেখাচ্ছি, এগুলো হচ্ছে এটা হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন। আচ্ছা, অরেঞ্জ উইং অ্যামাজন, এটা একটা বেবি। এই বেবিটাকে আপনি যদি আদর করতে থাকেন, ও দেখবেন গা ফুলায় রাখবে, খুব আদর নিবে। এরা কথা বলতে জানে, হ্যাঁ এরা কথা বলতে জানে। এই জন্য এইসব পাখিগুলো কম দামের মধ্যে খুব জনপ্রিয়। এগুলো সাধারণত 35 থেকে 40-এর মধ্যে বিক্রি হয়। দুই কালারের যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রিফ্লেক্টাস প্যারট। এটার মেয়েটার কালার হয় লাল আর ছেলেটার কালার হয় সবুজ। এটা ছেলে মেয়ের কালারটাই আল্লাহ তাআলার সৃষ্টি দুই রকমের করে দেওয়া হয়েছে। আচ্ছা, আর এই পাখিগুলো আমাদের দেশে খুব ভালো ব্রিড করে। যারা বাংলাদেশে মাঝে মাঝে ফেসবুকে দেখে থাকেন যে অনেকে ব্রিড করেছে। এটা 2টা করে বাচ্চা করে, একটা ছেলে হয় একটা মেয়ে হয়, মাঝে মাঝে 2টা ছেলে হয়, মাঝে মাঝে 2টা মেয়ে হতে পারে, কোনো ব্যাপার না। কিন্তু এরা কন্টিনিউ বাচ্চা করে বাংলাদেশে। ইলেকট্রাস প্যারট সাধারণত মোটামুটি 3 ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে সলোমন মানে ছোট, আরেকটা হচ্ছে মিডিয়াম সাইজ মানে রেড সাইডেড, আরেকটা হচ্ছে বোজমেরি মানে বড়। হ্যাঁ, তো এটা হলো মিডিয়াম সাইজ, এটা হচ্ছে রেড সাইডেড। এটার দাম হয় আপনার 1,20,000 থেকে 1.5 লাখ পর্যন্ত হয়ে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি অরেঞ্জ উইং অ্যামাজন, একটু আগে যে বাচ্চা দেখালাম এটারই বড়টা। এইটা একটা অ্যাডাল্ট পেয়ার, এটার বয়স হচ্ছে 4 থেকে 5 বছর। এটা দেখেন একবারে কাছাকাছি আসার চেষ্টা করতেছে। মেল ফিমেলটা নতুন জোড়া দিয়েছি, ওকে, এটা বন্ডিং হওয়ার জন্য চেষ্টা করতেছে। সো এই পাখিগুলোর দাম হয় বাজার দাম জোড়া অ্যাডাল্ট পেয়ারের দাম 60 থেকে 70 পর্যন্ত হতে পারে। এটা হচ্ছে গালা কাকাতুয়া বলে এটাকে, কাকাতুয়া পাখি। হ্যাঁ, এটা গোলাপি কালারের হয়, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, এরা 4 থেকে 5টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। কিন্তু বাংলাদেশে 2-3 জন বাচ্চা করেনি তা না, আর অনেকে পালতেছে, চেষ্টা করতেছে বাচ্চা করার জন্য। এই গালা কাকাতুয়াগুলো বাচ্চাগুলোর দাম হয় 50 থেকে 65,000 পর্যন্ত হতে পারে। হ্যাঁ, আর হচ্ছে এই গালা কাকাতুয়া আপনার 40 থেকে 50 বছর ওরা বেঁচে থাকে। 40 থেকে 50 বছর কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা কাকাতুয়ার জাত একটু বেশি বেঁচে থাকে, একটু বেশি। আরেকটা কাকাতুয়া দেখাবো আমি, ওগুলো 80 থেকে 100 বছর পর্যন্ত বেঁচে থাকে। এটা হচ্ছে মিডিয়াম সালফার ক্রেস্টেড কাকাতুয়া। এসব পাখি খুব ভালো কথা বলতে পারে। বাংলাদেশ কেন, সারা ওয়ার্ল্ড ওয়াইড এই পাখিগুলো টেমের জন্য খুব বিখ্যাত, খুবই জনপ্রিয়। আগেও দেখেছেন আমাদের ভিডিওতে, এই কাকাতুয়া আমাদের হাতে ছিল অনেক বাচ্চা, আজকে কালেকশন দেখাতে পারছি না কারণ বাকিগুলো সব সেল হয়ে গেছে। এই কাকাতুয়াগুলো 80 থেকে 100 বছর পর্যন্ত বেঁচে থাকে, 80 থেকে 100 বছরের পাখিতে বাঁচে। এবং তাকে যদি কেউ আদর না করে, কোনো টেম পাখি থাকে, তাহলে সে নিজের পশম পর্যন্ত ছিঁড়ে ফেলতে পারে আদরের জন্য। সেই পাখি আদর পাগল এবং কথা বলার জন্য পাগল থাকে এই ধরনের কাকাতুয়া। এই জন্য এই পাখিগুলো খুব জনপ্রিয় টেমের জন্য। আর ভাই প্রাইস কেমন আনুমানিক? প্রাইসগুলো হয় এক একটা বাচ্চার দাম হয় মিনিমাম 1,30,000 থেকে 1,60,000 পর্যন্ত হতে পারে। এখন যে পাখিটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সিভিয়ার ম্যাকাও, আরেকটা নাম আছে চেস্টনাট ফ্রন্টেড ম্যাকাও। ওকে, এই ম্যাকাওগুলো বাংলাদেশে কেউ ব্রিড করে নাই। এটা হচ্ছে হ্যান্স ম্যাকাও থেকে একটু বড় হয়। হ্যান্স ম্যাকাও সম্বন্ধে আমাদের দেশে বাংলাদেশে অনেকেই চিনে। হ্যান্স ম্যাকাও বাংলাদেশে অনেকেই ব্রিড করেছে এবং খুব ভালো কথা বলে তারা। ঠিক ওই রকমই চেস্টনাট ম্যাকাও হচ্ছে এটা হচ্ছে একটা জোড়া। এই জোড়াগুলো 30 বছর থেকে, এই ধরনের পাখিগুলো 30 থেকে 80 বছর পর্যন্ত বেঁচে থাকে। আর প্রাইস কেমন এগুলো? ওরা বাচ্চা দেয় হচ্ছে 3 থেকে 4টা পর্যন্ত বাচ্চা দিতে পারে ওরা। ওদের প্রাইসগুলো আপনার 1 লাখ থেকে 1,30,000 পর্যন্ত হতে পারে। আমরা এখন দেখতে পাচ্ছি পাইনাপেল কনুর। এগুলো বাংলাদেশে খুবই জনপ্রিয়। এগুলো হচ্ছে গ্রিন চিক সিরিজের পাখি। গ্রিন চিক সিরিজের মধ্যে আছে পাইনাপেল কনুর, ইয়েলো সাইডেড কনুর, ব্লু সিনামন কনুর, ব্লা আর অনেক কনুর আছে। বাংলাদেশে পাইনাপেল কনুর অনেক জনপ্রিয়। এদের বাচ্চা 5 থেকে 6টা 7টা পর্যন্ত বাচ্চা দেয় এরা 12 মাস পরে ডিম বাচ্চা শুরু করে, এই জন্য বাংলাদেশে অনেক জনপ্রিয়। এর বাচ্চার দাম হয় এক পিস 3,500 থেকে 4,000 টাকা পর্যন্ত এখন। আর বড় পাখিগুলো এখন 10 থেকে 12,000 পর্যন্ত বিক্রি হয়ে থাকে। এটা হচ্ছে রিংনেক প্যারট। এগুলো আমাদের দেশে অনেকেই পেলে থাকেন, 3টা 4টা 5টা পর্যন্ত বাচ্চা হয়ে থাকে। সারা ওয়ার্ল্ড ওয়াইড এই যে রিংনেক প্যারটের বেবিরা কথা বলে। বাংলাদেশে দেশি টিয়া যারা পালে না বা অবৈধ, এই জন্য এই ধরনের রিংনেক প্যারটের বৈধতা থাকে। এই ধরনের রিংনেকের খুব জনপ্রিয়তা বেশি, বিকজ অফ তারা খুব টকেটিভ হয় এবং মালিকের সাথে খুব পাশাপাশি থাকতে পছন্দ করে, হাতে কাঁধে বসতে পছন্দ করে, কথা বলতে পারে। বিশেষত এর বৈশিষ্ট্য হচ্ছে ওরা কথা বলতে পারে। এই জন্য এই পাখির বাচ্চার দাম অনেক বেশি। বাচ্চাগুলো বিক্রি হয় হচ্ছে 7 থেকে 8,000 পর্যন্ত পার পিস বাচ্চা বিক্রি হয় ব্লু রিংনেক প্যারটের। হলুদ রিংনেক প্যারট বা লুটিনো রিংনেক প্যারট বলে।
ওর চোখগুলো দেখেন খুব সাদা, যদি কোনো পাখির চোখ এরকম সাদা দেখতে পান, এরকম কালার মনে করবেন পাখিগুলো অ্যাডাল্ট। এই ধরনের পাখিগুলো হচ্ছে আপনার সাধারণত 2 বছরে ব্রিড করালে ভালো। হ্যাঁ, 4টা 5টা করে ওরা বাচ্চা করতে পারে। যদি ভালো মেনটেন করতে পারেন, ভালো করে খাওয়াতে পারেন, তাহলে ওরা কন্টিনিউ বাচ্চা করতে পারে। বছরে 4 বার পর্যন্ত বাচ্চা করতে পারবেন আপনি। এর বেশি যদি করাতে চান পাখির উপরে খুব চাপ হয়ে যাবে। তো আপনারা এই পাখিগুলো অনেক বাসায় পেলে থাকে, বারান্দায় ঘরে পেলে থাকেন এবং খুব ভালো বাচ্চা করতে পারেন। আর এই বাচ্চাগুলোর এক একটা বাচ্চার দাম 8 থেকে 9 হাজার পর্যন্ত হয়ে থাকে, এক একটি বাচ্চার দাম। লুটিনো রিংনেক প্যারট এরা খুব কথা বলতে পারে। রেডিস্টান রোজেলা, তো অনেকেই বারান্দায় এগুলো পেলে থেকে ভালো সাকসেস হয় ব্রিডিংয়ে। এরা 4টা 5টা করে বাচ্চা করতে পারে। বছরে 3 থেকে 4 বার রিংনেকের মতো বাচ্চা করতে পারবেন। দেখতে খুবই সুন্দর হয় এরা, দেখতেছেন লাল, সবুজ, তারপর হচ্ছে হালকা হলুদ থাকবে, কালো থাকবে, সব মিশ্রণে পাখিগুলো দেখতে অনেক সুন্দর। এগুলো যে কেউ আপনারা 4 ফিট 2 ফিট 2 ফিট খাঁচায় ব্রিড করতে পারবেন। ভালো করে খাওয়া দাওয়া দিলে ঠিকই ভালো ব্রিড করবে। এছাড়া কিছু মেনটেন্যান্সের জিনিস আছে যেগুলো আমরা বলে দিব আপনাদের। সেগুলো আপনারা এই ধরনের পাখিগুলোর দাম হয় 25 থেকে 30 হাজার টাকা জোড়া, অ্যাডাল্ট জোড়া। বেবি জোড়া হলে দাম কম হয়, অ্যাডাল্ট জোড়াও। সবসময় মাথায় রাখবেন, বেবি জোড়া এবং বড় পাখির জোড়ার 2 রকমের দাম হবে, এটা স্বাভাবিক। আমরা এখন দেখতে পাচ্ছি যে সানকনুর এই পাখিগুলো বাংলাদেশের মানুষ চিনে না বলতে নাই বললেই চলে। বাংলাদেশে অনেক জনপ্রিয় পাখি। এই ধরনের পাখির জনপ্রিয়তার কারণগুলো আমরা একটু জেনে নিই। কারণগুলো হচ্ছে, এই ধরনের পাখির বৈশিষ্ট্য হচ্ছে, এই ধরনের পাখিগুলো আপনার দেখতে খুব হলুদ হয়, খুব ভালো টেম হয়, যদিও কথা বলতে পারে না, কিন্তু আপনি কোনো কিছু কমান্ড করলে ওরা যে ফলো করে বা এটার দিকে তারা খুবই সেরা। এই ধরনের পাখি বাংলাদেশে প্রায় ম্যাক্সিমাম ঘরে এগুলো পালে এবং তারা ভালো বাচ্চা করতেছে। 3টা 4টা 5টা করে বাচ্চা করে, কন্টিনিউ বাচ্চা করে। ওদের মর্টালিটি কম। ওরা বছরে 4-5 বার বাচ্চা করে ফেলে। যদি ছোটো বাচ্চা উঠায় ফেলেন তাহলে বেশি বাচ্চা করতে পারবেন। তবে মনে রাখতে হবে পাখিগুলোকে বেশি করে ভালো করে খাওয়া দাওয়া দিতে হবে, তাহলে পাখিগুলো ব্রিডিং ভালো করবে, এটাই স্বাভাবিক। বাচ্চার গ্রোথ ভালো হবে, স্বাভাবিক। আপনি ভালো যদি না খাওয়ান, বাচ্চা বেশি আশা করেন, তাহলে হবে না। আপনি যদি ভিটামিন সাপ্লিমেন্ট কোর্স না করেন, ব্রিডিং কোর্স না করেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন না। এগুলো মাথায় রাখতে হবে। শুধু খাঁচায় ভরলাম, বক্স দিয়ে দিলাম, ডিম পারবে, আশায় থাকলাম, হাত পেতে রাখলাম, ডিম পারবে, এটা হবে না। কেউ যদি সানের কাছাকাছি রাখে, যদি একটু রোদের আলো পায়, তাহলে এই ধরনের পাখি বেস্ট পারফরমেন্স দেখাতে পারে ব্রিডিংয়ের ক্ষেত্রে। অ্যাডাল্ট পাখির জোড়ার দাম হয় 30 থেকে 40 হাজার। এছাড়া যদি কেউ ব্রিডিং পেয়ার সেল করে 40 থেকে 50 হাজার পর্যন্ত হতে পারে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, পাখিগুলোর কালারের উপর ডিপেন্ড করে। অনেকে বলে রেড ফ্যাক্টর মানে রেডের পরিমাণ বেশি, হলুদের পরিমাণ বেশি। এই ধরনের কালার এবং বয়সের ভেদে দামটা একটু ওঠানামা করতেই পারে। এটা হচ্ছে লুটিনো মং প্যারাকিট। এ ধরনের মং প্যারাকিট অনেকেই চিনে থাকে, হলুদটা হয়তো অনেকেই চিনে না, কারণ সবাই পালে না, কারণ এর দাম বেশি। ব্লু মঙ্ক অনেকেই চিনে, কারণ ব্লু মঙ্কের দাম 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আর লুটিনো মঙ্কগুলো আগে 1 লাখ টাকা জোড়া ছিল, এখন হচ্ছে 50 থেকে 60-এর মধ্যে পাওয়া যায়, ডিএনএ পেপার সহ। এ ধরনের পাখি 5 থেকে 6টা 7টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে, কিন্তু হলুদ মঙ্ক বাংলাদেশে কেউ বাচ্চা করেনি, কিন্তু ব্লু মঙ্ক অনেকেই বাচ্চা করেছে। ব্লু মঙ্ক পুতুলের মতো বাচ্চা হয়ে থাকে এবং এ ধরনের বাচ্চার খুব ডিমান্ড হয়, কারণ এ ধরনের বাচ্চা কথা পর্যন্ত বলতে পারে। এজন্য এই ধরনের পাখির জনপ্রিয়তা খুব বেশি, বিশেষ করে ছোটো বাচ্চার দাম বেশি হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চাগুলো যখন কিছু বড় হতে থাকে, তখন আমরা এগুলো আবার খাতায় রেখে দেই। এ ধরনের পাখিগুলো ছোটো ছোটো অবস্থায় আমরা 20 দিন 25 দিন এনেছি, এখন বড় হয়েছে। পাখিগুলো বৈশিষ্ট্য হচ্ছে, আপনারা এই পাখিগুলোকে ছোটোকালে খাওয়াবেন, খাওয়াতে বড় করবেন। বড় করলে আপনি ডাকলে, ওর নাম ধরে ডাকলে কাঁধে আসবে, হাতে বসবে, কিস করবে, আপনার কথা শুনবে, আপনার জন্য অপেক্ষা করবে। অফিস থেকে আসবেন, কাজ ডাক দিলেই চলে আসবে। এই কাজের জন্য, এই ধরনের জন্য সবাই এই ধরনের বাচ্চা নিয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছি ইয়েলো সাইডের কনুর, সানকনুর, ইত্যাদি বলেছি, উপরে জান্ডে কনুর, রেড ফেস তান্ত্রিক কনুর, এখানে দেখতে পাচ্ছি রেড ফেস তান্ত্রিক কনুর। আপনারা দেখেন এই ধরনের পাখিগুলো আপনারা দেখতে পাবেন, হাতে বসে থাকবে, কত লাল টকটকে এখানে হাতে বসে থাকবে। এই ধরনের পাখিগুলো আপনার হাতে যদি বসে থাকে, এই ধরনের পাখিগুলো যদি হাতে বসে থাকে, আপনাদের কেমন লাগবে? 10, 11 হাজার, 12 হাজার পর্যন্ত হয়। ছোটোকালে 8 হাজার দাম হয় এক এক পিস বাচ্চার দাম।
এখানে আমি যেটা দেখাচ্ছি ইয়েলো সাইডেড কোনুর, এই ইয়েলো সাইডেড কোনুর 4,000 টাকা করে পিস হয়, এই আর কি। আর এটা হলো রেড ফেস সানচিক, এটা হচ্ছে আমাদের খামারের এংরি বার্ড ফার্মের বাচ্চা। ওর কালার দেখেন, লাল কালার দেখেন, কালারগুলো দেখতে, এটাকে বলে রেড ফেস সানচিক কোনুর। এটা হচ্ছে হ্যান্স ম্যাকাও, মানে পৃথিবীর সবচেয়ে ছোট টিনি ম্যাকাও হিসেবে এরা পরিচিত। এই ধরনের হ্যান্স ম্যাকাও বাচ্চা অনেক বেশি কথা বলতে জানে। এরা 4 থেকে 5টা 6টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। বছরে 3বার বাচ্চা তুলতে পারবেন, 4বার বাচ্চা তুলতে পারবেন। এই ধরনের পাখিগুলো বাংলাদেশে অনেকেই ব্রিড করেছে। 4 ফিট 2 ফিট 2 ফিট খাঁচায়ও আপনি এগুলো ব্রিড করতে পারবেন। খুবই সহজ, কীভাবে ব্রিডিং করাতে হয় আমরা আপনাদের শিখিয়ে দিব। অতিথিও অনেককে বলে দিয়েছি। এ ধরনের পাখির দাম, ক্যাপটিভ পাখি মানে হচ্ছে রিং করা পাখি, ডিএনএ সহ পাখির দাম 60 থেকে 65 পর্যন্ত হতে পারে। সবার পরিচিত বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছোট ছোট পাখি, যেগুলো সবার সাধ্যের মধ্যে সুন্দরভাবে পালন করতে পারে। ম্যাক্সিমাম 98% মানুষ সাকসেসফুল হয় যে পাখিটা, এগুলো হচ্ছে নাম বাজরিগার। আমার বলার অপেক্ষা থাকে না যে মানুষ চিনে না এই ধরনের পাখি। মানুষ পাখি না চিনলেও এই ধরনের পাখিগুলো চিনে থাকে, নতুন আসে প্রতিদিন অনেক পাখি। এগুলো সেল হয় অন্য পাখির তুলনায়, কারণ এই পাখিগুলো বারান্দার এক কোণায় রেখে আপনি অনেক বিক্রি করতে পারবেন। 4 থেকে 5টা 6টা 7টা পর্যন্ত 8টা পর্যন্ত বাচ্চা হয়ে থাকে। ওদের খাবার পানি দিলে ঠিকমতো বাচ্চা হয়, কিন্তু তারপরেও কিছু এক্সট্রা সাপ্লিমেন্ট, ভিটামিন, ক্যালসিয়াম, এডিসি এগুলো দিলে ভালো হয়। এগুলো দিলে ওরা বংশ বিস্তার করতে পারে খুব ভালো। আর আপনারা সবাই শুরুতেই, আমি শুরু করেছিলাম বাজরিগার দিয়েই, আজ এই পর্যন্ত আপনাদের দোয়ায় আপনারা এই বাজরিগার দিয়ে শুরু করে অনেক কিছু করতে পারবেন। এগুলো শেখার একটা প্রথম স্টেজ হতে পারে। কম দামের মধ্যে যাদের কম টাকা আছে তারা এটা দিয়ে শুরু করতে পারেন। আর যারা অন্যান্য যাদের বাজেট বেশি তারা ওই ধরনের পাখি কিনতে পারেন। এই ধরনের পাখিগুলো দেখা যাচ্ছে কালারফুল পাখি, এগুলো হচ্ছে ছোটো কম দামের মধ্যে সবচেয়ে পাওয়া যায় 500 টাকা জোড়া। এগুলো হচ্ছে ককাটেল, দেখতে পাচ্ছেন। এই ককাটেল ইন্টারন্যাশনাল মার্কেটে অনেক রেট বেশি হওয়াতে আমাদের দেশের মানুষ আরও বেশি করে ককাটেল পালতে চায়। এবং ককাটেল লাইক ককাটো এবং ককাটেল ওদের যেটি আছে দেখে ককাটো অনেক দাম লাখের উপরে। আর এই ধরনের পাখিগুলো সাধ্যের মধ্যে পাওয়া যায় 6,000, 8,000, 10,000, 12,000 টাকার মধ্যে এই ধরনের পাখিগুলো জোড়া পাওয়া যায়। বয়স কম হলে একটু দাম কম হয়, অ্যাডাল্ট হলে একটু দাম বেশি হয়, এটাই স্বাভাবিক সব কিছুতেই। ক্যাটারিং লরি, এই লরির মধ্যে অনেক সুন্দর পাখি, এটা পান পাতার মতো। আপনি পিঠে দেখেন, পিঠে হচ্ছে আপনার হলুদ, তারপরে হচ্ছে লাল, তারপরে সবুজ, দেখতে কেমন জানি ভালো লাগে। এই ধরনের পাখি লরির মধ্যে সবচেয়ে কথা বলা পাখি হচ্ছে এই ক্যাটারিং লরি। এর এক একটা বাচ্চার দাম হয় 40 থেকে 50,000 টাকা পিস। আর এই অ্যাডাল্ট জোড়ার দাম হয় হচ্ছে 1 লাখ থেকে 1,30,000 টাকা জোড়া পর্যন্ত হয়ে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাপানিজ টেস্টের বাজরিগার। এটা নর্মাল বাজরিগারের মতোই খাওয়া দাওয়া। নর্মাল বাজরিগার, জাপানিজ বাজরিগার, ইংলিশ বাজরিগার, বাংলিশ বাজরিগার, ভ্যারাইটিস ক্যাটাগরি। এগুলো ফ্লাওয়ারওয়ালা, অনেকে হেলিকপ্টার বলে এগুলোকে। এগুলো 4টা 5টা 6টা করে বরাবর বাচ্চা করে। এগুলোর দাম বর্তমানে হচ্ছে আমরা 3,000 টাকা জোড়া সেল করে থাকি। অ্যাডাল্টগুলো 3.5 পর্যন্ত সেল করে থাকি। আগে অনেক দাম ছিল, 10,000, 15,000, 1 লাখ, 1.5 লাখ পর্যন্ত ছিল জোড়া। বর্তমানে 3,000, 3,500-এর মধ্যে আমাদের কাছেই পাবেন আপনারা।